শুয়োর মাংস, পটল, লাউ, টমাটোর রাইতে রান্না করব। এখন ছিলব, সিদ্ধ করতে দিব। আর লাউটা শুয়োর মাংস কাটব পরে।
পটল লাউ ছুলছি এখন সিদ্ধ করতে দিব।
লবণ দেওয়া হয়ে গেল। আমি জল দিচ্ছি।
घटना कोणी लड़का ले होई जी अच्छे कोन हिरा बेला भिड़ा खाओ
এবার মাংস, লাউ, পটল। খুব মিষ্টি হয়ে গেছে। আসেন না আসেন না ভাত থাকে না বলছে না